আমাদের কিংফিশার ব্র্যান্ডের এই ব্র্যান্ডটিও আমাদের নিজস্ব মেশিনটি প্রফেশনাল কাজের জন্য 200 এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিন ক্যাঙ্গারু ব্র্যান্ডের 50 এম্পিয়ার। কম্পারেটিভলি এখানে থাকা মেশিনগুলি থেকে এই মেশিনটি আরেকটু হেভি ওয়েল্ডিং মেশিন। এটি হচ্ছে আইজিবিটি টেকনোলজি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি নবপুর একটা বিখ্যাত শপ জেনারেল টুলস অ্যান্ড মেশিনারি শপের মধ্যে। আজকের ভিডিও দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল এবং অথেন্টিক ক্যাঙ্গারু এবং কিংফিশার ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিন। বাজারে কিন্তু এই দুইটা ব্র্যান্ডের কম্পিটিটরের মধ্যে প্রচুর রেপ্লিকা এবং কপি বের হয়ে গেছে। সো যারা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে 100% অথেন্টিক প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক বেশি হেল্পফুল হবে। সো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর প্রত্যেকটা মেশিন কিন্তু আপনারা চাইলেই ঢাকার বাইরে থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তাদের সবটা হচ্ছে মূলত হোলসেল। তো আজকে যে প্রাইসটা বলা হবে সেটা হচ্ছে রিটেল। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আলাদা। হোলসেল প্রাইস জানার জন্য কিন্তু ডেফিনেটলি স্ক্রিনে তো নাম্বারে কল করে কিন্তু যাবতীয় ইনফরমেশন নিতে পারবেন। তো আজকে আমরা চলে আসছি জেনারেল টুলস এর মধ্যে। আমার সাথে আছেন শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। সো আপনাদের প্রথমেই যদি লোকেশনটা বলতেন ভাইয়া। জি, আমাদের লোকেশনটা হচ্ছে 206 নবাবপুর রোড, সোনালী ব্যাংকের নিচে। আচ্ছা, পূর্বাচল মার্কেট, জেনারেল টুলস এন্ড মেশিনারি। তো ভাইয়াদের শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছুই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনি চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট পারচেজ করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে। আমরা শুরু করব হচ্ছে আমাদের ওয়েল্ডিং মেশিনগুলোর ভিতরে সবচেয়ে ছোট প্রোডাক্টটি নিয়ে। আচ্ছা, এটি হচ্ছে 250 এম্পিয়ার ওয়েল্ডিং মেশিন। আচ্ছা, এটি আমাদের ওয়েল্ডিং মেশিনের ভিতরে সবথেকে ছোট ওয়েল্ডিং মেশিন। ক্যাঙ্গারু ব্র্যান্ড। জি, ক্যাঙ্গারু ব্র্যান্ডের সকল ধরনের লাইনেই ইউজ করা যাবে। মোবাইল চার্জের লাইন থেকে শুরু করে সব ধরনের লাইনে ইউজ করা যাবে। এখানে প্রত্যেকটি মেশিনই হচ্ছে আমাদের চাইনিজ। জি, আর এগুলোর মধ্যে ভাই রেপ্লিকা কপি আছে না? জি জি, এগুলির ভিতরে আমাদের এগুলি কপি হয়ে থাকে। যেমন হচ্ছে যে আমাদের এই মেশিনগুলি সচরাচর ওয়েট অনেক হেভি। আচ্ছা, এবং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে লোগোটি দেখতে এমন, মাঝখানে জিটিএম লেখা আছে। জিটিএম, জি, জেনারেল টুলস এন্ড মেশিনারি। জিটিএম হচ্ছে জেনারেল টুলস এন্ড মেশিনারি। এবং আমাদের প্রোডাক্টের যে কালারটা, আই মিন অরিজিনাল প্রোডাক্টের যে কালারটা, এটা কপি প্রোডাক্টের সাথে কোনোভাবে মিলবে না। ইভেন কি ওয়েট, কালার, টেক্সচার এবং হচ্ছে লোগো সবকিছুই ডিফারেন্ট। ওকে, সো একদম প্রথমে যে মেশিনটা দেখেছিলাম সেটা প্রাইস কত ভাই? আমরা 250 মিনি যে ওয়েল্ডিং মেশিনটি দেখেছি আপনাদের, এটির প্রাইস হচ্ছে 6000 টাকা। 6000 টাকা? জি। এর সাথে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? জি, এই মেশিনটির সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমরা আমাদের সকল মেশিনের সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। 2 বছর সার্ভিস ওয়ারেন্টি? জি, 2 বছর। এর পরের সাইজটা কোনটা ভাইয়া? এরপরে আমরা দেখব হচ্ছে 250C। এটি হচ্ছে আমাদের কিংফিশার ব্র্যান্ডের। এই ব্র্যান্ডটিও আমাদের নিজস্ব। আচ্ছা, এটি 250C 250 এম্পিয়ার একটা ওয়েল্ডিং মেশিন। এই এখানে থাকা প্রত্যেকটি মেশিনই যে কোনো লাইনেই ইউজ করা যাবে। যে কোনো লাইনে ইউজ করা যাবে। জি। এটির প্রাইস হচ্ছে 8200 টাকা। 8200 টাকা? জি। ওকে, এটা একটু আরেকটু প্রফেশনাল কাজের জন্য নাকি? জি জি, কম্পারেটিভলি এই মিনি মেশিনটি থেকে এই মেশিনটি হেভি। আচ্ছা, প্রফেশনাল কাজের জন্য। প্রফেশনাল বিভিন্ন ওয়ার্কশপে যারা ইউজ করে তারা ইউজ করতে পারে, যারা ইউজ করে তাদের জন্য। এখন আমরা দেখব হচ্ছে 300C ওয়েল্ডিং মেশিন। আচ্ছা, এই আমাদের এই 300C এবং 250C দুইটা মেশিনই সেম। আচ্ছা, সাইজ এবং কালার কিংফিশার ব্র্যান্ডের। আপনারা দেখতে পাচ্ছেন 300C। জি, 300 এম্পিয়ারের। এটির প্রাইস হচ্ছে 9000 টাকা। 9000 টাকা? জি, 9000 টাকা। ওকে, যারা আরেকটু ভারী মানে কাজ করতে চায় তারা এগুলো ইউজ করতে পারে, তাই তো ভাইয়া? জি জি। ওকে, এগুলোর সাথে সেম ওয়ারেন্টি গ্যারান্টি তাই না? জি, আমাদের প্রত্যেকটি মেশিনের সাথেই 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। কাস্টমার 2 বছরের ভিতরে কোনো ধরনের সমস্যা হলে সেই ক্ষেত্রে পার্সেন্ট টাকাটা কাস্টমারের দিতে হবে, আর সার্ভিসটা আমরা দিয়ে থাকি। ওকে, নেক্সট কোন মডেলের দেখব আমরা? এখন আমরা দেখব হচ্ছে আমাদের প্রফেশনাল যে মেশিনটি প্রফেশনাল কাজের জন্য 200 এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিন, ক্যাঙ্গারু ব্র্যান্ডের। এবং এটি কম্পারেটিভলি এই মেশিনগুলি থেকে বেশ হেভি এবং যারা ওয়ার্কশপে কাজ করে তাদের জন্য বেশ সুইটেবল এই মেশিনটি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 200 এম্পিয়ার। 200 এম্পিয়ার? জি, 200 এম্পিয়ার। এই মেশিনটি প্রাইস হচ্ছে 8350 টাকা। 8350 টাকা? এই 250 এটার প্রাইস কত পড়বে ভাই 250 মডেলের? 250 ওয়েল্ডিং মেশিনটির প্রাইস হচ্ছে 8950 টাকা। 8950 জি, 8950 টাকা। আর এরপরে আমরা দেখব হচ্ছে আমাদের ক্যাঙ্গারু ব্র্যান্ডের 315 এম্পিয়ার ওয়েল্ডিং মেশিনটি। আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 315 এম্পিয়ার। এখানে তিনটি মেশিনই আমাদের সেম। ওকে, এম্পিয়ারটা ডিফারেন্স, জাস্ট এম্পিয়ার, কাজের ধরন অনুযায়ী আপনার এম্পিয়ারটা বাড়বে। জি, কাজের ধরন অনুযায়ী এম্পিয়ারটা বাড়বে। এটি 315 এম্পিয়ার। আচ্ছা, এটির প্রাইস হচ্ছে 9600 টাকা। এখন আমরা দেখবো হচ্ছে 250 এম্পিয়ারের কিংফিশার ওয়েল্ডিং মেশিন। কিংফিশার, জি, আমাদের এই 250 এম্পিয়ারের কিংফিশার এবং ক্যাঙ্গারো দুইটা মেশিনই সেম, দুইটা প্রোডাক্টই সেম। জি, আচ্ছা, শুধু ব্র্যান্ডটা ডিফারেন্স আর কি, যে এটা হচ্ছে ক্যাঙ্গারো আর এটা হচ্ছে কিংফিশার। জি, এটার প্রাইসও সেম আগেরটার মতো, 250 এম্পিয়ার। এটা 8950 টাকা প্রাইস। 8950 টাকা। জি জি, আমাদের এই কিংফিশার ব্র্যান্ডের ভিতরে আপনারা 200, 250, 315 সব ধরনের ইয়াই পাবেন, সব ধরনের अवेलेबल আছে। জি জি জি। দেখবো 350 এম্পিয়ারের আচ্ছা, ক্যাঙ্গারো ওয়েল্ডিং মেশিন। এটি হচ্ছে 350 এম্পিয়ার। কম্পারেটিভলি এখানে থাকা মেশিনগুলি থেকে এই মেশিনটি আরেকটু হেভি, মোসফেট টেকনোলজি এটা। ওকে, এটা সচরাচর ইন্ডাস্ট্রিয়াল যে কাজগুলি করা হয় ফ্যাক্টরি ডগ ইয়ার্ডে, সেই জন্য এই প্রোডাক্টটি বেশ সুইটেবল। আচ্ছা, এটির প্রাইস হচ্ছে 16000 টাকা। 16000 টাকা। জি, এটি 16000 টাকা। এটা আমরা বলতে পারি একদম প্রফেশনাল নাকি? জি জি জি, এটি ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এই মেশিনটি বেশ সুইটেবল। এর সাথে কি ভাই সেম ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে? জি, এটির সাথেও সেম ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই আপনার কেবল হোল্ডার এবং হ্যান্ড স্ক্রিন, যেটা সচরাচর এগুলি সবগুলি অ্যাকসেসরিজই রয়েছে। সো শিয়াব ভাই, এবার আমরা কিছু আর্গন মেশিন দেখব। জি জি, এক্স্যাক্টলি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার ক্যাঙ্গারো ব্র্যান্ডের, তাই তো? আচ্ছা, সো প্রথমে কোন মডেলটা শুরু করব? প্রথমে আমরা দেখব হচ্ছে আমাদের ক্যাঙ্গারো ব্র্যান্ডের 250 এম্পিয়ারের টিগ এমএম ওয়েল্ডিং মেশিন। ওকে, এটা তো ভাই একদম 100% অথেন্টিক প্রোডাক্ট। এগুলোর মধ্যে তো কপি রেপ্লিকা আছে। জি জি, এগুলোর ভিতরে কপি রেপ্লিকা রয়েছে। ওগুলি কম্পারেটিভলি ওয়েটও কম এবং হচ্ছে যে কালার টেক্সচারটা এমনটা না, কালার টেক্সচারটা ডিফারেন্ট। প্লাস হচ্ছে যে ব্র্যান্ডের যে আমাদের যে লোগোটা রয়েছে এবং ব্র্যান্ডের যে নামটা রয়েছে, সম্পূর্ণ প্যাটার্নটাই ডিফারেন্ট। এবং হচ্ছে আমাদের এই আর্গন ওয়েল্ডিং মেশিনটি, এটি 250 এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিন। আচ্ছা, আর্গন, এটি আমাদের এই মেশিনটির ওয়েট অলমোস্ট মানে 9 কেজি থেকে 9.5 কেজির মতো ওয়েট রয়েছে। জি, আর সচরাচর মার্কেটে যে কপি প্রোডাক্টগুলি হয়ে থাকে সেগুলি 5 কেজি, 5.5 কেজি, 6 কেজির মতো ওয়েট হয়ে থাকে। সো একটা ওয়েটে হিউজ পরিমাণে একটা ডিফারেন্স আপনি বুঝতে পারছেন। রাইট। তো এটা প্রাইস কেমন ভাই? এটা প্রাইস হচ্ছে 18300 টাকা। 18300। জি, আমাদের এই 250 এম্পিয়ার যেটা, এটা 18300 টাকা। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে আমাদের 315 আর্গন যে ওয়েল্ডিং মেশিনটি, এটি হচ্ছে আমাদের 315 আর্গন ওয়েল্ডিং মেশিন। এটা একটু হেভি কাজের জন্য নাকি? জি, এটি আর একটু হেভি কাজের জন্য। আমাদের আর্গন ওয়েল্ডিং মেশিন ক্যাঙ্গারো দুইটি মেশিনই হচ্ছে মোসফেট টেকনোলজি। মোসফেট, জি, যার কারণে আমাদের এই মেশিনটির ওয়েট কম্পারেটিভলি অন্যান্য মার্কেটে থাকা মেশিনগুলি থেকে অনেক বেশি। আচ্ছা, এই মেশিনটিও অলমোস্ট 9 কেজি, 9.5 কেজির মতো ওয়েট রয়েছে। তো এই মেশিনটি প্রাইস হয়েছে আপনার 20500 টাকা। 20500 টাকা। জি, আমাদের এই প্রোডাক্টটি। ওকে, নেক্সট কোন মডেল রয়েছে ভাই? আমরা দেখব এখন গ্রেট ওয়েল্ডের ওয়েল্ডিং মেশিন, আর্গন ওয়েল্ডিং। গ্রেট ওয়েল্ড, জি, এটি হচ্ছে গ্রেট ওয়েল ব্র্যান্ডের। আমাদের আর্গন ওয়েল্ডিং মেশিনগুলির ভিতরে কম্পারেটিভলি এটি একটু কম প্রাইসের ভিতরে, যেন অনেকে সহজে অ্যাফোর্ড করতে পারে। এটি হচ্ছে 320 এম্পিয়ার। 320 এম্পিয়ার। জি, এটি 320 এম্পিয়ার গ্রেট ওয়েল্ডের ওয়েল্ডিং মেশিন। এটি হচ্ছে আইজিবিটি টেকনোলজি। জি, আইজিবিটি টেকনোলজি। এটির প্রাইস হচ্ছে 14400 টাকা। 14400 টাকা। জি, 14400। এগুলোর সাথে কি সেম ওয়ারেন্টি রয়েছে? জি, এগুলি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। ক্যাঙ্গারোর মেশিনের সাথে যে অ্যাকসেসরিজ গুলো আছে আপনি দেখতে পাচ্ছেন, রাইট। সচরাচর অন্যান্য মেশিনগুলিতে অ্যাকসেসরিজ নরমাল থাকে কম্পারেটিভলি আমাদের মেশিনের থেকে। আমাদের মেশিনের সাথে প্রত্যেকটি কেবল হোল্ডার বেশ হেভি। আচ্ছা, অনেক হেভি কোয়ালিটি। জি, আমরা এটি হচ্ছে আমাদের ক্যাঙ্গারো আর্গন ওয়েল্ডিং মেশিনের সাথে থাকা যে আর্গন হোল্ডারটি আপনি দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, এটি প্রিমিয়াম কিন্তু। জি জি, এটি কম্পারেটিভলি অন্যান্য হোল্ডারের থেকে বেশ হেভি। আমাদের মেশিনের সাথে থাকা প্রত্যেকটি অ্যাকসেসরিজই বেশ হেভি এবং কাস্টমার আমাদের থেকে একটা মেশিন নেওয়ার পর অনায়াসে বেশ অনেকটা দিন খুব কমফোর্টেবলি ইউজ করতে পারবে। জি, ওকে, কোনো ঝামেলা ছাড়া। জি, আদারওয়াইজ আপনাদের কাছে আরো অ্যাকসেসরিজ তো রয়েছে নাকি? জি জি জি, আর আরেকটা ব্যাপার আমি হাইলাইট করতে চাই, সেটা হচ্ছে আমাদের ওয়েল্ডিং মেশিনের সাথে যত ধরনের অ্যাকসেসরিজ প্রয়োজন,
সুইচ থেকে শুরু করে হোল্ডার এবং মেল ফিমেল আর্থিং ক্লাম সবগুলোই আমাদের কাছে রয়েছে। কি মেশিনগুলো দেখবো ভাইয়া? এখন আমরা দেখবো হচ্ছে আমাদের বাংলা ওয়েল্ডিং মেশিন। আচ্ছা, এগুলি সচরাচর আমাদের দেশেই বানানো হয়। আচ্ছা, আমাদের দেশীয় ওয়েল্ডিং মেশিন। ওকে। এগুলির ভিতরে আমাদের বিভিন্ন মডেল আছে, বিভিন্ন মডেল রয়েছে এবং বিভিন্ন ডিজাইন রয়েছে। এখানে আপনার কপার, অ্যালুমিনিয়াম দুই ধরনের ওয়েল্ডিং মেশিনই রয়েছে। আচ্ছা, আমাদের বাংলা ওয়েল্ডিং মেশিনগুলি 12,000 থেকে শুরু করে 28,000 টাকা পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরির মেশিন রয়েছে। ওকে, যার যেমন লাগবে নেওয়া যাবে নাকি? সবে ঝালাই কাজের জন্য ওয়েল্ডিং মেশিনের যতটা গুরুত্ব রয়েছে ঠিক ততটাই গুরুত্ব রয়েছে ওয়েল্ডিং কেবলের। আপনারা জানেন যে একটি ওয়েল্ডিং মেশিনের জন্য একটি পারফেক্ট সাইজের কেবল প্রয়োজন, রাইট? তো আমাদের কাছে সব ধরনের সব সাইজেরই কেবল রয়েছে। আমাদের কাছে থাকা প্রত্যেকটি ওয়েল্ডিং কেবল হচ্ছে কপার, 100% কপার। আচ্ছা, আমাদের কাছে 35 থেকে শুরু করে 50 অ্যাম্পস এবং 70 অ্যাম্পস, 95 অ্যাম্পস সব সাইজের ওয়েল্ডিং কেবল রয়েছে। আচ্ছা, এখানে আপনার 30 টাকা থেকে শুরু করে 50 টাকা, 70 টাকা, 90 টাকা, 120 টাকা বিভিন্ন সাইজের ওয়েল্ডিং কেবল রয়েছে। এটি আমি যেটি বলেছি এটি হচ্ছে ফিট। কিছু ওয়েল্ডিং কেবল যার যেমন লাগবে সাইজ অনুযায়ী নিতে পারবে, যার যেমন লাগবে সাইজ অনুযায়ী নিতে পারবে। সো শেবে এবার মনে হয় কিছু হ্যামার ডিল দেখবো, তাই না? আমরা এবার কিছু ডেমোলেশন হ্যামার আপনাদের দেখাবো। ওকে, এটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল বা প্রফেশনাল বলতে পারি। জি, এগুলি হচ্ছে প্রফেশনাল লেভেলের ডেমোলেশন হ্যামার। এটি হচ্ছে আমাদের ক্যাঙ্গারো 65A। ক্যাঙ্গারো 65A মডেল, ক্যাঙ্গারো 65A মডেলের ডেমোলেশন হ্যামার এটি। আচ্ছা, এটি আপনার প্রাইস হচ্ছে 11,300 টাকা। 11,300 টাকা। এটা তো ম্যাক্সিমাম আপনার ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ইউজ করা হয়। এগুলি সচরাচর বিল্ডিং ভাঙার জন্য, ফ্লোর ভাঙার জন্য এই মেশিনগুলি ইউজ করা হয়। রাস্তা ভাঙার জন্য। রাস্তা ভাঙার জন্য বিভিন্ন মানে কনস্ট্রাকশনের কাজে এই মেশিনগুলি দরকার হয়। আমাদের সার্ভিস ওয়ারেন্টি কতদিন থাকছে? আমাদের এই মেশিনটির সাথে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের এই 65A মডেলের ডেমোলেশন হ্যামারের ভিতরে আমাদের হিতাচি রয়েছে, পাওয়ার প্যাক রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। পাওয়ার প্যাক এক্সট্রিম রয়েছে। পাওয়ার প্যাক এক্সট্রিমের প্রাইসটা যদি আমি বলি তাহলে হচ্ছে 10,800 টাকা। 10,800 টাকা। ওটি হচ্ছে ওগুলি হচ্ছে আপনার এক্সট্রিম এবং পাওয়ার প্যাক ব্র্যান্ডের। এখন আমরা দেখাবো হচ্ছে আমাদের ডেমোলেশন হ্যামারের ভিতর মিনি যে ডেমোলেশন হ্যামারটি রয়েছে, ছোটখাটো কাজের জন্য, ছোটখাটো বিল্ডিং কনস্ট্রাকশনে কাজের জন্য যে মেশিনটি, এটি হচ্ছে আমাদের হিতাচি ব্র্যান্ডের। জি, ওকে। এটি হিতাচি ব্র্যান্ডের ডেমোলিশন হ্যামার। এটি খুব কম্প্যাক্ট সাইজ, যে কোনো কাজে খুব সহজে এটি ইউজ করা যায়, খুব সহজে ক্যারিও করা যায়। সহজে ক্যারি করা যায়। এটির প্রাইস হচ্ছে 6,300 টাকা। আমাদের প্রত্যেকটি ডেমোলিশন হ্যামারের সাথেই চিজেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে চিজেল, এটি আমাদের বড় ডেমোলেশন হ্যামারের জন্য। আপনারা চাইলে এই চিজেলগুলি এক্সট্রাও নিতে পারেন। আমরা এই চিজেলগুলি এক্সট্রাও অ্যাক্সেসরিজ আছে আপনাদের কাছে अवेलेबल, এবং আমাদের কাছে থাকা প্রত্যেকটি ডেমোলেশন হ্যামারের সকল ধরনের অ্যাক্সেসরিজ আমরা সেল করে থাকি। এখন আমরা দেখব হচ্ছে ব্যাক ক্লোজার মেশিন। জি, আমাদের কাছে রয়েছে রানার এবং রিবো ব্যাক ক্লোজার মেশিন। এই মেশিনগুলি সচরাচর বস্তা সেলাইয়ের ক্ষেত্রে ইউজ করা হয়। আচ্ছা, এই মেশিনগুলির ভিতরে চায়না এবং ইন্ডিয়ান ভেরিয়েন্ট রয়েছে। দুইটা ভেরিয়েন্ট আছে। জি, দুইটা ভেরিয়েন্ট রয়েছে। তবে কম্পারেটিভলি ইন্ডিয়ান যে ভেরিয়েন্টটা, এটা অনেক ভালো, লং লাস্টিং। জি, লং লাস্টিং এবং কাজ করে বেশ সুবিধা। চায়না ভেরিয়েন্টগুলির কোয়ালিটি এভারেজ বলতে গেলে, লং লাস্টিং তেমন একটা হয় না। জি, লং লাস্টিং তেমন একটা হয় না। আচ্ছা, আমাদের এখানে এই রানার এবং রিবো এই প্রত্যেকটি মেশিনের সাথেই 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এবং আমরা এই ব্যাক ক্লোজার মেশিনগুলির সাথে যা যা অ্যাক্সেসরিজ আছে সব ধরনের অ্যাক্সেসরিজই আমরা সেল করে থাকি। এজ লাইক নিডল এবং সুতা যেগুলো থাকে, আমরা সব ধরনের অ্যাক্সেসরিজ সেল করে থাকি। রানার যেটা রয়েছে আমাদের কাছে, এটির প্রাইস হচ্ছে 8,000 টাকা। এবং রিবো যে মেশিনটি আমাদের কাছে রয়েছে, এই দুইটি অবশ্যই সিঙ্গেল সিলির জন্য দুইটি মেশিনই। এবং রিবো যে মেশিনটি রয়েছে, এটি হচ্ছে 10,500 টাকা। 10,500 টাকা। জি, আমাদের কাছে ডাবল সিলার ব্যাক ক্লোজার অ্যাভেলেবেল রয়েছে। ওগুলো প্রাইস কেমন হবে? সেগুলি ব্র্যান্ড অনুযায়ী ডিফারেন্ট প্রাইস। ওকে, শেফ ভাই, যেহেতু আপনাদের মেশিনারি শপ, তো অল কাইন্ড অফ মেশিনারিজ अवेलेबल আছে। জি, আমাদের কাছে সব ধরনের মেশিনারিজ রয়েছে, মেশিন রয়েছে।
যেমন গ্রাইন্ডিং মেশিন রয়েছে আমাদের কাছে, এবং গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন থেকে শুরু করে সার্কুলার স, হট গান, ব্লোয়ার, তারপরে হচ্ছে ডেমো, হ্যামার ড্রিল, যা যা অ্যাক্সেসরিজ আছে, যেমন আমরা বলতে পারি স্ক্রুড্রাইভার থেকে শুরু করে প্লাস, সিলাই রেঞ্জ, সবকিছুই আমাদের কাছে রয়েছে। আসলে একটা ভিডিওতে ফাহিম ভাই আপনি জানেন সবকিছু দেখানো সম্ভব না। এক্স্যাক্টলি। সো এইখান থেকে যাদের যে কালেকশনগুলো পছন্দ হয়েছে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো প্রোডাক্ট ভাই ঢাকার বাইরে কন্ডিশনের মধ্যে জি, আমরা ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে কাস্টমার কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনের প্রোডাক্ট দিয়ে থাকি। ওকে, আর সবচাইতে বেটার হবে সরাসরি যদি শপে চলে আসে। জি, সবচেয়ে ভালো হয় সরাসরি কাস্টমার শপে এসে ভিজিট করলে প্রোডাক্ট দেখলো, তারপরে তাহলে শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যাবতীয় ইনফরমেশন নিতে পারেন। সো থ্যাংক ইউ সো মাচ শিহাব ভাই আমাকে সম্পূর্ণ ব্লগে হেল্প করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।